আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন মামুন ভাই? আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো ভাই রমজান উপলক্ষে দর্শকদের জন্য কি নিয়ে আসছেন? আমি রমজান উপলক্ষে আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি নতুন সার্মোটা কালেকশন নিয়ে আসলাম। দুইটা ব্র্যান্ডের, তিনটা ব্র্যান্ড আছে। কি কি ব্র্যান্ড ভাই? আপনার জ্যাক, বক্সার, তারপর ব্রাইটেক্স। তো তিনটাই ব্র্যান্ড আমার কাছে আছে। তিনটা কোম্পানি এক সেম এক। তিনটা মডেল দেখা যাবে ভাই? জি, তিনটা মডেল কি রকম সার্ভিস, কোনটা কি রকম প্রাইস সবকিছু আজকে বলবো। হ্যাঁ, আজকে ইনশাআল্লাহ। এবং কি বক্সারের যে কোয়ালিটি, জ্যাক যা কোয়ালিটি সেম একবারে হুবহু, কোনো এবং কি ব্রাইটেক্সটা একবারে সেম কোয়ালিটি, কোনো পার্থক্য নাই। তো যারা কি দিয়ে শুরু করবেন ভাই? প্রথমে আমি জ্যাক দিয়ে শুরু করি। এই দেখেন যে জ্যাকের একটা আপনার সার্ভো মোটর, এগুলো কিন্তু ভিডিও আগে তো করা হয়েছে। তো অনেকে কমেন্ট করছে ভাই জ্যাকের সার্ভো মোটর গুলো আসছে না। তো অনেক কমেন্ট করছে ভাই জ্যাকের তো সার্ভো নাই, বর্তমানে বক্সার আছে, ব্রাইট বক্সার, অনেক কোম্পানি আমি নিয়ে আসলাম। তো আমি আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম জ্যাকের সম্পূর্ণ একটা নতুন সার্ভো। কালারটা তো অনেক সুন্দর একবারে ভাই ফুল ফ্রেশ। তো যারা এই জ্যাকের সার্ভো নিতে চান, দাম পড়ো অনলি 4400 টাকা। 4400 টাকা। জি, সাথে একটা বেল ফ্রি পাবেন, বেল ফ্রি। একবারে দেখেন মোটরটা, দেখেন কোয়ালিটি কত সুন্দর, একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন আপনি মোটর দেখেন একবারে মেড ইন চায়না, কিন্তু কি চায়না তো কোয়ালিটি আছে, কিন্তু এটা চায়না একটা মানসম্মত। এটা সুইচটা এই যে এটা সুইচ সব একবারে ফিটিং করে, সুইচ ফিটিং করা আছে। হ্যাঁ, যে একবার প্লাগ সব একবার সব লাগানো যা আছে এ টু জেড। তো যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে এই মোটর সংগ্রহ করতে পারবেন একবারে বিশ্বস্তর সাথে ইনশাআল্লাহ। প্লাস মাইনাস এগুলা কি ভাই? এর কাজ হচ্ছে আপনার ধরুন স্পিড বাড়াবেন কমাবেন, এই দুটো অপশন, এই দুটোকে। আর এটার সুবিধা কি পাবেন, অনেক বিরক্ত মনে করেন যে ক্লাস মোটর যে সুবিধা অসুবিধাটা মনে করেন। তো ক্লাস মোটরটা কি হয়, অনেক সাউন্ড শব্দ, একটা বিরক্ত করার যে ঝামেলা মনে করেন। তো ওই মোটরগুলো বাদ দিয়ে আপনি যদি এগুলো নিতে লাগাতে পারেন অনেক ভালো হবে, কেন বিদ্যুৎ বিলটা কম আসবে, মেশিনও সাউন্ড হবে না, খুব সুন্দর একটা কোয়ালিটি হবে আপনার এই মোটর। এগুলো কি মেশিন যদি ওয়ান থাকে না চালা পর্যন্ত শব্দ হবে না? না, কোনো সাউন্ড হবেই না, এক কথায় যখন মেশিন চালাবেন মেশিনের শব্দ যে শব্দটা এই শব্দটা হবে, আর এক্সট্রা কোনো আওয়াজ হবে না, যে মোটর কোনো শব্দ আছে বা এরকম কোনো শব্দ হবে না। প্রাইস দিবেন 4400 টাকা, মাত্র 4400 টাকা। এর সাথে যে কোনো প্রান্তে, এবং সাথে এটা বেল ফ্রি পাবেন। বেলটা আপনার তরফ থেকে যেটা আমার পক্ষ থেকে ফ্রি, কারণ আমি মোটর দিয়ে দিলে আপনি কই পাবেন, এটা হয়রানি বিভ্রান্ত হবেন। এই জিনিসটা না হওয়ার লাগে, তার কারণে আমার টাকা দিয়ে আমি বেলে কিনে দিয়ে দিই, সমস্যা নাই, কিন্তু আপনি যদি বিভ্রান্ত না হন তার কারণে। তো এরপরে কি দেখাবেন ভাই? তারপর হচ্ছে আপনার বক্সার কোম্পানি। তো বক্সারটা মেশিনের সাথে লাগানো আছে। এই দেখেন, এই যে বক্সার একটা সার্ভো মোটর, সম্পূর্ণ বক্সার। এটা এই জ্যাক যা প্রাইস, এটা সেম তাই প্রাইস 4400 টাকা বক্সারটা। বেল সাথে বেল ফ্রি। জি, সাথে বেল ফ্রি। আচ্ছা ভাই, এগুলো ওয়ারেন্টি কত দিন? ওয়ারেন্টি আপনি 2 বছর। 2 বছর? জি, 2 বছর। কোনো সমস্যা আপনি আমার কাছে রিপ্লেস করলে 3 দিন সময় আমাদের হাতে থাকে। 3 দিন নেওয়ার পরে আপনাকে ওটা চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। আরে আলহামদুলিল্লাহ, আসলে তো সার্ভো মোটর কোনো ঝামেলা পাই না, আর ইনশাআল্লাহ সামনে হবেও না। দেখতে পাচ্ছেন, দেখেন আমার সার্ভো সব প্যাকেট, সব নতুন, একবার সব প্যাকেট করা, বক্স করা যা আছে সব দেখেন। আমার কেন আমার সার্ভো মোটর আমার দোকানের জন্য লাগে, অনেকে সার্ভো মোটর নেয়, তার কারণে আমি সবসময় সার্ভো মোটর সবসময় এনি ওয়ান টাইম লাগে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলা আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।